হ্যালো বন্ধুরা, বিমান তো অনেকে দেখেছেন বাস্তবে হোক কিংবা ছবিতে, এবং বিমানে চড়েছেনও অনেকেও, কিন্তু অধিকাংশ বিমানের রং কেন সাদা হয় কখনোই হয়তো জানার চেষ্টাই করেননি। এর পিছনে বিজ্ঞানীদের এবং নির্মাতাদের অনেক যৌক্তিক কারণও রয়েছে। আজকের এপিসোডে আমরা জানাতে চলেছি বিশ্বের অধিকাংশ বিমানের রং কেন সাদা করা হয় তার বিস্তারিত বিষয় সম্পর্কে। তো স্বাগতম জানা অজানা নতুন আরেকটি এপিসোডে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বিমানের রং সাদা হয় কেন? সাধারণভাবে এই প্রশ্ন অনেকের মাথায় আসে না, কারণ বিষয়টি নিয়ে চিন্তা করা হয়নি। কিন্তু একটু ভাবলেই দেখবেন বিষয়টা সত্যি। ব্যতিক্রম নিশ্চয়ই আছে, সেটা শেষ পর্যন্ত ব্যতিক্রমে অধিকাংশ বিমানের রং সাদা হয়ে থাকে। বিমানের রং সাদা করার প্রথম কারণটি হলো যান্ত্রিক ত্রুটি। হলে বিমানের রং সাদা হওয়ার ফলে বিমানের কোথাও ফুটো হলে, তেল চুইয়ে পড়লে বা কোনো ফাটল সৃষ্টি হলে সহজেই সেটা খুঁজে পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা বেশি থাকে। সাদা রঙের মধ্যে কোনো কিছু হলে সহজে তা চোখে পড়ে। বিমানের তেল ছুঁয়ে পড়ার ঘটনা প্রায় হয়ে থাকে। এছাড়াও অন্যান্য কোনো ত্রুটি হয়ে থাকলে তা সহজেই সাদা রং এর উপর ধরা পড়তে সক্ষম হয়। হঠাৎ কোনো দুর্ঘটনায় বিমান হারিয়ে গেলে খুঁজে বের করতে সাহায্য করে সাদা রং। অরণ্য বা সমুদ্রের মতো জায়গাতেও খোঁজ মেলে বিমানের। দিনের বেলাতেই কেবল নয়, রাতের বেলাতেও সাদা রঙের জন্য সহজেই চোখে পড়ে বিমানকে। সাদা রং খুব দূর থেকে এবং খুঁজে পাওয়া সম্ভব। কড়া রোদের কারণে অন্যান্য রং ফ্যাকাশে দেখায়, কিন্তু সাদা রং উজ্জ্বল দেখায়। তাই বিমানের রং সাদা করা হয় যাতে খুব সহজে উদ্ধারকারীদের নজরে আসে বিমানটি দুর্ঘটনা হলে। বিমানের রং সাদা হওয়ার আরেকটি কারণ হলো সাদা রং তাপ শোষণ করার ভূমিকা রাখে। বিমানের রং সাদা করার সঙ্গে গরমকালে সাদা কাপড় পরার একটা যোগ সাজস খুঁজে পাওয়া যায়। আসলে সাদা রং তাপকে শোষণ করার চেয়ে তাপকে প্রতিফলিত বেশি করে থাকে। ফলে সাদা কাপড় পরলে যেমন গরম কম লাগে, তেমনই সাদা রঙের বিমানও সহজে গরম হয় না, যার ফলে বিমানের যাত্রীরা খুব আরামে ভ্রমণ করতে পারেন। এছাড়াও সাদা রং করার পেছনে অর্থনৈতিক কারণও রয়েছে, যেটা কিনা বিমান নির্মাণের পর এবং এর খরচের হিসাবটা মাথায় রাখেন নির্মাতারা। আসলে বিমানে সাদা রং করতে যা খরচ সেটা অন্য রঙের তুলনায় অনেক কম। এমনিতেই খুব বড় আকারের বিমান রং করার খরচ বিপুল, তাই সাদা রং করলে সেই বিশাল বাজেটকে অনেকটাই ম্যানেজ করা যায়। নিরাপত্তার প্রতি সাদা রঙের সাথে নিরাপত্তা একটা সম্পর্ক জড়িয়ে থাকে, তাই এর প্লেনের রং সাদা হলে যাত্রীরা নিরাপদ বোধ করে। এই কারণে অধিকাংশ প্লেনের রং সাদা হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাকে দ্রুত লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। এবং অবিশ্বাস্য সব ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।